আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। আমি এই মুহূর্তে রয়েছি আগারগাঁওয়ের দিকে। সামনের দিকেই হচ্ছে আগারগাঁও স্টেশন। তো মেট্রো রেলের যে প্রথম ধাপের কাজ, যেটি হচ্ছে উত্তরা থার্ড ফেজ থেকে শুরু হয়ে আগারগাঁওয়ের এই পর্যন্ত হয়েছে। আর দ্বিতীয় ধাপের কাজটি হচ্ছে এখান থেকে একদম মতিঝিল পর্যন্ত, মানে যেটি কমলাপুর পর্যন্ত যাবে। তো বর্তমানে প্রথম ধাপের কাজটি জোরে সোরে চলছে। প্রথম ধাপের কাজটি শেষ হয়ে গেলে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত মেট্রো রেলটি চালু হয়ে যাবে। তো এখানে সামনে দেখতে পাচ্ছেন দুদিকে দুটি লাইন। এর কারণ হচ্ছে উত্তরার থেকে যখন আগারগাঁও পর্যন্ত মেট্রো রেলটি আসবে সেটি যাতে আবার ঘুরে উত্তরার দিকে যেতে পারে, যার কারণে এখানে দুটি ভাগ দেখতে পাচ্ছেন। তো একটি দিয়ে হচ্ছে ট্রেন আসবে আর একটি দিক দিয়ে হচ্ছে ট্রেন যাবে। বর্তমানে মেট্রো রেলের সব স্টেশনেরই কাজ চলছে। তো আজকে আপনাদেরকে আগারগাঁওয়ের এখান থেকে একদম মিরপুর ডিওএইচএস পর্যন্ত নিয়ে যাব। এই পুরো অংশে বর্তমানে কি অবস্থায় রয়েছে সেটি দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। বর্তমানে আগারগাঁওয়ের দিক থেকে একদম উত্তরা পর্যন্ত মেট্রো রেলের জন্য এখানে সব পিলারের কাজ সম্পন্ন হয়ে গেছে এবং বেশিরভাগ অংশে এক পিলার থেকে আরেক পিলারের মধ্যেও সেগমেন্টগুলো বসে গেছে। আগারগাঁওয়ের দিক থেকে উত্তরা পর্যন্ত স্টেশন হবে 9টি। আগারগাঁওয়ের পর এই দিক থেকে সামনের যে স্টেশন সেটি হচ্ছে শেওড়াপাড়ার দিকে। এবছরই জাপান থেকে ট্রেন চলে আসার কথা রয়েছে, আর সেটি চলে আসলে উত্তরা থেকে মিরপুর 11 পর্যন্ত প্রথম দিকে টেস্ট ট্রায়াল করা হবে। এবার চলে এসেছি শেওড়াপাড়ার দিক। সামনের দিকেই হচ্ছে শেওড়াপাড়া স্টেশনের জন্য কাজ চলছে। স্টেশনের যে টিকিট কাউন্টার সেটি হচ্ছে দ্বিতীয় তলায় এবং প্ল্যাটফর্মটি হচ্ছে তৃতীয় তলায় হবে। স্টেশনটি হচ্ছে আরেকটু সামনে পর্যন্ত, আর এখানে বাম দিকে যে পিলারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে উপরের দিকে প্ল্যাটফর্ম পর্যন্ত যাবে। আর স্টেশনগুলোর দৈর্ঘ্য হচ্ছে 180 মিটার। উত্তরার দিকে মেট্রো রেলের কাজটি অনেক দূর এগিয়ে গেছে। তো সেখানে উপরের দিকে বৈদ্যুতিক ট্রেনের যে খুঁটি সেটিও বসে গেছে। উত্তরার দিকে যে 3টি স্টেশন সেটিও বর্তমানে দৃশ্যমান হয়েছে। উত্তরার অংশে সর্বশেষ যে ভিডিও করেছিলাম, তো যারা সেই ভিডিওটি দেখেননি সেই ভিডিওটির লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার চলে এসেছি কাজীপাড়ার দিকে। আর কাজীপাড়ার যে স্টেশন সেটি হচ্ছে এই জায়গাতে হবে। বর্তমানে এখানে স্টেশনের জন্য কাজ চলছে। মেট্রো রেলগুলো যখন জাপান থেকে আনা হবে, তো জাপানের যে ওবে বন্দর রয়েছে সেখান থেকে আমাদের মংলা বন্দরে প্রথমে আনা হবে, তারপর সেখান থেকে নদী পথে দিয়াবাড়িতে নিয়ে আসা হবে। এবার চলে এসেছি মিরপুর 10-এর দিকে। তো সামনে যে গোল চত্বর রয়েছে তার সামনেই হচ্ছে মিরপুর 10-এর স্টেশনটি হবে। তো এখানে এক পিলার থেকে আরেক পিলারের মধ্যে অনেক দূরত্ব রয়েছে। তো গোল চত্বরের মাঝখানে কিন্তু কোনো পিলার নেই, যার কারণে এখানে দুটো পিলারকে বিশেষভাবে তৈরি করা হয়েছে। মিরপুর 10-এর স্টেশনটি হচ্ছে এখানে হবে। এরপরে সামনে যে স্টেশন হবে সেটি হচ্ছে মিরপুর 11-তে, তারপর হচ্ছে পল্লবী, এরপরেই হচ্ছে উত্তরার অংশ। উত্তরা থেকে মেট্রো রেলটি কমলাপুর পর্যন্ত যাবে। বর্তমানে মতিঝিল পর্যন্ত কাজ চলছে। উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেলের জন্য স্টেশন হবে 17টি। তো বর্তমানে মতিঝিল পর্যন্ত প্রায় সব স্টেশনের নির্মাণ কাজ চলছে। মানে উত্তরা থেকে মিরপুর 11 পর্যন্ত 5টি স্টেশনের কাজ দ্রুতগতিতে চলছে।
মেট্রো রেলটি চলার কারণে আশপাশে যেন শব্দ না যায় সেজন্য উপরের দিকে দুদিকের অংশে শব্দ নিরোধক দেয়াল স্থাপন করা হয়েছে, আর এখানে উপরের দিকে বৈদ্যুতিক লাইনের খুঁটিও বসে গেছে। ঢাকা মেট্রো রেলের এই প্রকল্পটি বাস্তবায়ন করছে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড। মেট্রো রেলের প্রথম ধাপের কাজ, যেটি হচ্ছে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত, এই অংশের মোট দৈর্ঘ্য হচ্ছে 11.73 কিলোমিটার, আর এই অংশে হচ্ছে স্টেশন থাকবে 9টি। বর্তমানে 9টি স্টেশন পর্যন্ত পুরো অংশে ভায়াডাক্ট দৃশ্যমান হয়েছে। উত্তরার অংশে যে 3টি স্টেশন রয়েছে সেই স্টেশনের বৈদ্যুতিক সাব স্টেশন, সিগন্যালিং, টেলিকমিউনিকেশন এবং স্টেশন কন্ট্রোলার কক্ষ নির্মাণের কাজটি চলছে। এবার চলে এসেছি মিরপুর 11-র দিকে। এটি হচ্ছে মিরপুর 11 স্টেশন। তো উত্তরার অংশ থেকে মিরপুর এই 11 পর্যন্ত এখানে 5টি স্টেশনের কাজ দ্রুতগতিতেই চলছে। ট্রেনগুলো যখন চলে আসবে তখন উত্তরার অংশ থেকে মিরপুর 11 এই পর্যন্তই হচ্ছে টেস্ট ট্রায়ালগুলো হবে। সামনের দিকে এটাই হচ্ছে পল্লবীর স্টেশন। তো এখানে দ্বিতীয় তলার কাজটি সম্পন্ন হয়েছে, বর্তমানে তৃতীয় তলায় যে প্ল্যাটফর্ম রয়েছে সেটির কাজ চলছে। পল্লবীর এই স্টেশনের পরের স্টেশনটি হচ্ছে উত্তরার দিকে, যেটি হচ্ছে উত্তরা সাউথ। উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত মেট্রো রেলের প্রথম ধাপের যে কাজ সেটির কাজ সম্পন্ন হয়েছে প্রায় 80%, আর আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত কাজের অগ্রগতি হয়েছে 49.47%। মেট্রো রেলটি এখানের পরে সামনে উত্তরার দিকে চলে গিয়েছে। এটি হচ্ছে উত্তরা সাউথ স্টেশন। উত্তরার অংশে মেট্রো রেলের স্টেশনগুলো পুরোপুরি দৃশ্যমান। তো যারা উত্তরার অংশের ভিডিওটি দেখেননি সেই ভিডিওটির লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন। সামনে ইনশাআল্লাহ আপনাদের জন্য এরকম আরও অনেক ভিডিও নিয়ে আসছি। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।